আজকে বাড়িতে কেউ নেই, আজকে একটু গরম গরম ভিডিও দেখবো, অনেকদিন দেখা হয় না, আজকে তো খেলা হবে। আরে এই এই দিদিকে তো আমি কোথাও দেখেছি। হ্যাঁ, কোথায় দেখেছি কোথায় দেখেছি? তোমাদেরকে আজকে যা যা দেখাবো, যা যা আমি পড়ে আছি, অবশ্যই তোমাদের যদি সেগুলো লাগে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হ্যাঁ, দিদিকে তো আমি ওই কি বলে ফেসবুকে দেখেছি। দিদি না শাড়ি বেচে। এ বাবা, দিদি তো নিজে ঠিক করে শাড়ি পরতে পারে না, দিদি আবার কি শাড়ি বেচবে? হ্যাঁ, ও এবারে বুঝেছি যা গরম। হ্যাঁ হ্যাঁ, বুঝেছি গো দিদি, তোমার গায়ে না ঘামাসি হয়েছে, শুধু গায়ে হয়নি, তোমার মুখটাতেও হয়েছে। বাজার থেকে একটা নাইসিল পাউডার আনো, ওটা লাগিয়ে নাও, দেখবে তোমার সব ঘামাসি গোটা ঠিক হয়ে যাবে। এই ভিডিওটা দেখে আমার ঠিক মজা লাগছে না, অন্যটা দেখি। হ্যাঁ, এ বাবা রে বাবা, এ তো সবার সামনে স্নান করছে। এটা তো লাল পানি লাগে, এটা কেমন খেতে হয়? বলছিলাম যে দিদি আমাকেও একটু লাল পানি দাও, আমি একটু খেয়ে দেখি কেমন খেতে লাগে। কিছু মেশানো নাই তো? আরে না না, আমার লাগবে না, আমার ওই লাল পানি লাগবে না, আমার এমনি সাদা পানি ভালো। এটা ঠিক মজা লাগছে না, এর পরেরটা দেখি। হ্যাঁ, কি লাগাবো আমি তো কিছু বুঝতেই পারছি না। তুমি এগুলো লাল লাল কি লাগাচ্ছ? আমার কাছে তো কিছুই নাই তেমন, কি যে লাগাই কি। আমার কাছে না একটা ব্রুশ আর কালি আছে, আমার বুটটা একটুখানি এমনি করে পালিশ করবো বলে এনেছি। বলো তো আমি এটাই লাগিয়ে দিই? আমার কাছে তো আর কিছু নাই গো দিদি, এটা দেবো কি? বলো দেবো কি লাগিয়ে দেবো? বলো, আরে বলো, আরে কিছু বলছো না কেন? বলো। মারো ওই পনমকা বিষয়টাকে মারো। ক্ষমা চেয়েছি, দোষ করেছি তাই, কিন্তু দিদির তো ক্ষমা নয়, কন্ট্রোভার্সি চাই। সবাইকে কেস দিয়ে বড় ব্যবসায়ী হবে, সব শখ মিটে যাবে, কেস খাবে যাবে। যতই তোমার টাকা থাকুক, ছোট লোকের স্বভাব যাবে না। সেদিন তুমি বিপদে পড়বে, পাশে কাউকে পাবে না। বড় ক্রিয়েটার বলে যা খুশি তাই করবে, অন্যের জন্য পাতা জালে নিজেই ধরা পড়বে। এমন ভাব করে যেন ডানা কাটা পড়ি। চুন বালি সিমেন্টের কি কামাল, সত্যি প্রশংসা করি। আসল চেহারা দেখলে পরে কেউ পাত্তাও দেবে না। বলছি যে মেকআপ ছাড়া লাইভ করো না, ভয়ে কেউ শাড়িই নেবে না। কে অ্যান্টি ভাই একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওতে অ্যান্টি ভাই বলেছে যে সেদিন তার সাথে কি হয়েছিল বা সে কেন সেদিন ক্ষমা চেয়েছে। বন্ধুগণ, শনিবার দুপুরবেলা আমার কাছে একটা ফোন আসে বারাইপুর সাইবার ক্রাইম অফিস থেকে। আমাকে সেখানে ডেকেছে, সোমবার দেখা করতে বলেছে। তো রীতিমতন আমি সেখানে গিয়েছিলাম সোমবার, এবং সেখানে আমাদের প্রিয় দিদি সহ সাইবার ক্রাইম পুলিশ অফিসারও ছিল। এবং আমার কাছে দুটো প্রস্তাব রাখা হয় আমাকে ক্ষমা চাইতে হবে অন দ্য ক্যামেরা এবং সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হবে, আর নয়তো দিদি আমাদের লিগাল অ্যাকশন নেবে, ডিফারমেশনের কেস করবে আমার নামে, এবং যেটা থানা পুলিশ হয়ে থাকে কেস লড়ালড়ি হবে। এই দুটো অপশন আমাকে দিয়েছিল। একটা ছোট ক্রিয়েটার বলে তাকে ভয় দেখিয়ে যা খুশি তাই বলিয়ে নিলে, সেই কথাগুলো তুমি ভিডিও করলে। ভালোভাবে জানতে যে এই ভিডিওটা হওয়ার পর হয়তো তার অনেক ক্ষতি হতে পারে। সবে একটা চ্যানেল শুরু করেছে, তার চ্যানেলটা অত বড় চ্যানেল নয়, সে তোমার কাছে রিকোয়েস্টও করেছিল, তবু তুমি তার রিকোয়েস্ট রাখোনি।
কন্টিনিউ দিদির কাছে ক্ষমা চাইছিলাম অফ ক্যামেরাতে, যে দিদি এরকম করো না, আমি সবে উঠছি, মানুষজন আমাকে সবে চেনা শুরু করেছে, এরকমভাবে আমাকে বরবাদ করো না, আর আমার নেক্সট টাইম এরকম ভুল হবে না, আমার ভুল হয়েছে দিদি। এবং রীতিমতন আমি হাতে পায়ে ধরার মতন দিদিকে বলছিলাম যে দিদি আমাকে ছেড়ে দিন দিদি, আমার বয়স খুব একটা হয়নি, 18 বছর সবে বয়স হয়েছে দিদি, এরকম করবেন না, আমার নেক্সট টাইম এরকম হবে না। আর আমি সব ভিডিও ডিলিট করে দিয়েছিলাম এমনিতে তার আগেই। তো দিদিকে বললাম, দিদি বললো না, যদি তুই ক্ষমা চাইতে পারিস চা, নয় হচ্ছে কি আমি তোর নামে ডিফারমেশনের কেস করে দেবো। তাই কি তোমার সততা? তোমার ভিউজের এতই অভাব? আন্টি ভাই নিজের ভিডিওতে যা যা কথা বলেছে মানলাম সেগুলো বলা উচিত নয়, সেগুলো অপরাধ, কিন্তু এই ধরনের ভিডিওকে আর কেউ করেনি। তুমি তাকে ওয়ার্নিং না দিয়ে তার নামে থানায় ডায়েরি করে দিলে। তুমি যে কতটা নিজ মানসিকতার সেটা সবাই বুঝে গেছে। আর শাড়ি যেটা আমি সেল করছি এটা কিন্তু প্রপার লিগ্যাল ওয়েতে আমি সেল করছি। তুমি আমাদের এত সাফাই দাও কেন? যে ইলিগাল ওয়েতে করে সে কি সবাইকে মাইক নিয়ে বলে বেড়ায়? তো আমি শুধুমাত্র একটা কথা বলবো, আজকের দিনে দাঁড়িয়ে যে গোপাল আমাকে একটা অদ্ভুত মহান শক্তি দিয়েছে, সেই শক্তিটা আর কিছু নয়, চেষ্টা করার শক্তি। ভূতের মুখে রাম নামের মতো শোনাচ্ছে। ঠিক ঠিক, লোককে ফাঁসানোর চেষ্টা। আর আমি যদি সাহস থাকে তাহলে আমার চেষ্টাটা একদিন না একদিন সফল হবেই। আরে সাহস না থাকলে কেউ এভাবে মিথ্যে কেস দিতে পারে? আসলে আমি একটা জিনিস খুব শিখেছি আমার নারায়ণের থেকে। নারায়ণ বলেন যে তুমি যদি চেষ্টাই না করো, যে কোনো কাজই তো কঠিন, মুশকিল, ভীষণ টাফ, কিন্তু তুমি যদি চেষ্টাই না করো তাহলে তো তুমি প্রথমেই হেরে যাবে। আমাদের কূটনীতি কথাগুলো এমন ভাবে বলে যেন নারায়ণ একা সব কথা দিদিকেই বলে যায়। আমরা জানি কিছুই জানি না এইসব ব্যাপারে। বলছি দিদি, ঠাকুর দেবতা একা কাউর না, ঠাকুর দেবতা সবার। জানো তুমি যে কাজগুলো করছো বা করেছো সেগুলো মহাপাপ, তাই জন্যই সারাক্ষণ তুমি মুখে ঠাকুর নাম করো। ঠাকুর নাম করলে কি তোমার পাপগুলো ধুয়ে যাবে? যে কোনো বিষয় আমি এত সহজে হেরে যাই না। আমার মনে হয় যে আমার নারায়ণকে রেখে আমি লড়াইটা লড়বো। হ্যাঁ, তোমার টাকা আছে, কুটনি বুদ্ধি আছে, কিন্তু কি নেই জানো? সেটা হলো সততা। যে সৎ নয় নারায়ণ তার সাথে কোনোদিন থাকে না। আহা গো, দিদির কথাগুলো শুনে মনে হচ্ছে দিদি কতই না ভালো। আসল কথা হলো দিদি ওপরে যতই সাজে ভেতরে দিদি ততই বাজে। এই কন্ট্রোভার্সির পর আমাদের কুটনি দিদি নতুন ভিডিও দিয়েছে। যে দিদি তুমি বলেছিলে যে আর ভিডিও দেবে না, আমি তো ভুলেই গেছি যে তুমি মিথ্যে কথা বলতে ওস্তাদ। আমার মানহানির মামলা তো আমি করব। তো এমনি বলছিলাম গো দিদি, এর জন্য তুমি আমার উপরে ডিফরমেশনের কেস দিও না, কেস দিও না। হ্যাঁ, আমি তোমার ছোট বোন না? আমি ঠিক করেছি পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, ব্লগ আসবে, আমি খুব অপরাধজনক কাজ করেছি যে ভিডিও দিইনি অনেকদিন, যাই হয়ে যাক, ভিডিও আগে তারপরে সব। তো চলো গাইস, আজ থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। প্রতিদিন না হলেও একদিন অন্তর অন্তর ভিডিও আমি দেবো ইউটিউবে। তুমি রোজ ভিডিও দাও বা একদিন পর পর দাও বা ভিডিও দেওয়া বন্ধ করে দাও, তুমি যাই করো না কেন, অন্যায়টা করেছো তার জন্য তোমাকে কথা শুনতেই হবে। আজ নয় তুমি বড় ইউটিউবার হয়েছো, কিন্তু একদিন তো তুমি শূন্য থেকেই শুরু করেছিলে, তাহলে তোমার এত অহংকার আসে কোত্থেকে? ছোট বলে না কাউকে হেয় করতে নেই। যাকে তুমি আজ ছোট বলে হেয় করছো, যার উপরে তুমি মিথ্যে কেস দিয়েছো, ভেতরের যে অভিশাপ, সেই অভিশাপটা কিন্তু সারা জীবন তোমার মাথার উপরে ঘুরবে। মানুষের জীবনে যে ভেতরকার যে কষ্ট আর তার যে অভিশাপ, এই অভিশাপটা সারা জীবন ঘুরবে। কি গো দিদি, কেমন লাগলো? তোমারটাই তোমাকে ফিরিয়ে দিলাম। যতই তুমি সত্যিকে চাপা দেওয়ার চেষ্টা করো না কেন, সত্যমেব জয়তে।